ডিল করে কি আপনাদের প্রজেক্টগুলো ডিল করে কি জয়েন্ট বাইট করে না? আর তাহলে এনআইএসআর ও নিজেতে করে কাজটা পাইলো কেন? কাজ দিছে কেডা? আপনাদের তো অনেক এখানে থেকে আমাদের এখানে অনেক কাজ করে ইউনিভার্সাল থেকে, এই যে এই রিপোর্ট সেই রিপোর্ট এগুলো ইয়ে করে। ইলেকট্রিক্যাল টিম আছে আপনাদের? সব আছে। ওই তো আমার হাইড্রেট